হাই, আমি ডক্টর মেহেদি হাসান মোল্লা। আজকে কথা বলব প্রোডাক্টিভ কাপ নিয়ে। প্রোডাক্টিভ কাপ মূলত যখন আমাদের শ্বাসনালী মিউকাস যখন ঠিক হয়ে যায় এবং সেটা রেগুলার কাশির সাথে যখন বের হয়, সেটাকে আমরা বলি প্রোডাক্টিভ কাপ। এবং তার সাথে অনেক সময় মাইল্ড ফিভারও থাকতে পারে। কী কী সিমটম দেখা দিতে পারে? সিমটমগুলো মেনলি কফ যেটা সেটা থিক এবং ইয়েলোইশ কালার হতে পারে, সাদা থেকে ইয়েলোইশ কালার, হালকা হলুদ আবু ভাব থাকে এবং তার সাথে চেস্ট একটা হেভিনেস থাকতে পারে, চেস্ট একটা ভারী ভারী ভাব থাকতে পারে এবং সাঁই সাঁই একটা আওয়াজও হতে পারে। এই সমস্যাগুলো মেনলি প্রোডাক্টিভ কাফের ক্ষেত্রে দেখা যায় এবং তার সাথে মাইল্ড ফিভার, আগেই বলেছি যে একটা হালকা জ্বর ভাব থাকতে পারে। কীভাবে আমরা প্রিভেন্ট করতে পারি প্রোডাক্টিভ কাফ? মেনলি আমাদের হাইজিন মেনটেন করা। রেগুলার আমরা হ্যান্ড ওয়াশ করবো, বাইরে থেকে যখনই আসবো রেগুলার আমরা সাবান বা ডিটারজেন্ট দিয়ে আমরা রেগুলার হ্যান্ড ওয়াশ করব। ডিহাইড্রেশন রাখা, শীতকালে আমরা জল অনেকেই কম খাই, সেক্ষেত্রে আমরা মেপে পরিমাণ মতো জল খাওয়া। এছাড়া আমরা যখন বাইরে বেরোবো কোল্ড এয়ার থেকে প্রিভেন্ট করার জন্য আমাদের সবসময় মাস্ক বা স্কার্ফ এইগুলো ব্যবহার করা এবং কিছু ফুড প্রোডাক্ট যেগুলো আমরা ইমিউন বুস্টার বলি, যেমন বিশেষ করে শীতকালে লেবু, এই জাতীয় জিনিসগুলো বেশি করে খাওয়া, যেগুলো আমাদের ইমিউনকে বুস্ট করে, সেখান থেকে আমরা কিছুটা হেল্প পাবো। এছাড়া যে যে জিনিসে অ্যালার্জি রয়েছে, যেমন স্মোক বা ডাস্ট অ্যালার্জি, সেগুলো আমরা অ্যাভয়েড করা। এরপরেও যদি সমস্যা রেগুলার এবং অনেক দিন ধরে যদি প্রোডাক্টিভ কফ আসতেই থাকে, সেক্ষেত্রে আমাদের নিকটবর্তী যে চিকিৎসক রয়েছে, রেজিস্টার্ড প্র্যাকটিশনার, তাদের থেকে পরামর্শ নিয়ে প্রয়োজনে কফ পরীক্ষা করা। ধন্যবাদ।